হে গাইজ, ওয়েলকাম টু আওয়ার লাকি পেট চ্যানেল। আমি সুস্মিতা আবার একটা নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্যই কিন্তু আমরা রাত্রিবেলায় ভিডিওটা শ্যুট করতে এসেছি। আপনাদের সঙ্গে শেয়ার করব বলে বা পাপিগুলোকে দেখাবো বলে এসেছি, তাদেরও যাতে না কষ্ট হয় সেই জন্যই এই রাত্রিবেলা আসা। ঠান্ডা ঠান্ডায় ওরাও যাতে ভালো থাকে আর আমরা যাতে ভালোভাবে তাদেরকে প্রেজেন্ট করতে পারি। এসেছি সেটা কিছুক্ষণের মধ্যেই জানতে পারবেন, কার কাছে এসেছি সেটাও জানতে পারবেন, কিভাবে আপনারা এখানে আসবেন সেটাও জানতে পারবেন। তো চলুন ভেতরে ঢোকা যাক। দাদার নামটা জেনে নেবো, এখানে কি অ্যাড্রেস আছে সেটা জেনে নেবো, আর আজকে দাদার কাছে কি দেখতে চলেছি সেটা জেনে নিচ্ছি। দাদা পাশে আছে, দাদার নামটা জেনে নিচ্ছি। নমস্কার, আমি স্নেহাশিস মুখার্জি। আমার বাড়ি নিমতা, বেলঘড়িয়া নিমতা, বিরাটি নিমতা। বিরাট থেকেও 1.5 কিলোমিটার, বেলঘড়িয়া থেকেও 1.5 কিলোমিটার। আচ্ছা, কেউ যদি আপনার বাড়িতে আসতে চায় কিভাবে আসবে একটু বলে দিন। আপনার বেলঘড়িয়া থেকে স্টেশন থেকে যদি আসে এক অটোতেই আপনার চলে আসবে নিমতা হাই স্কুল। এখান থেকে 1 মিনিট হাঁটা পথে। আর এদিকে বিরাটি থেকে যদি হয়ে যায় তাহলে আপনার ওটাই একই, ওই 10 মিনিটের 5 থেকে 10 মিনিটের অটোতে লাগে, জ্যাম পড়ে। এখানে একদম নিমতা হাই স্কুলে নামবে, এখান থেকে 1 মিনিট ব্যাস। আচ্ছা, যদি আসতে চায় তো গুগল ম্যাপ শেয়ার করতে পারবেন? অবশ্যই। তো দাদার কন্ট্যাক্ট নাম্বার তো আপনারা পেয়ে যাবেন, গুগল ম্যাপও দাদা দিয়ে দেবে, অনায়াসেই যাতে এবার সহজে দাদার বাড়িতে আসতে পারেন। আপনার কাছে আজকে কি দেখতে চলেছে আর পাশে যে দাঁড়িয়ে আছে তার সাথে একটুখানি পরিচয় করিয়ে দিন। মিসেস উমা চক্রবর্তী। আপনার নামটা বলুন। উমা চক্রবর্তী। আচ্ছা, আপনার বাড়িতে যে সমস্ত ব্রিড আছে কি দুজনেই কি দেখাশোনা করেন? হ্যাঁ, দুজনে মিলে দেখাশোনা করি, দুজনে মিলে পুরোটাই দুজনে মিলে সব সামলাই। আজকে আপনার কাছে কি দেখতে চলেছে? শিবজু আছে, লাসা আছে, বাই কালার যেটা লাসা বলে বা ট্রাই কালার। আপনার রটউইলার হবে এবং কাস্টমারে অনেক ডিমান্ডেবল কম থাকে, স্পিচ কম দামে দাদা লাগবে, সেটার জন্য 1 পিস রাখা আছে আমার কাছে। অলরেডি স্টক আছে, কিছু বলেছিলাম বেরিয়ে গেছে, একটা রাখা আছে, সেটা আমি লাস্টে দেখাচ্ছি। আগে রটউইলার, শিবজু, লাসা এগুলো দেখিয়ে তারপর দেখাচ্ছি। আর যে সমস্ত ব্রিডের কথা আপনি বললেন সেগুলো তো আমরা পাবোই। অনেস্ট ভাবে কাজ করি, না কোনো ব্যাপার আছে, ঠিক আছে, এবং অরিজিনাল ব্রিড অরিজিনাল ভাবে দিই। মাকে আপনারা দেখতেই পাচ্ছেন, বাচ্চারা তার দুধ খেতে ব্যস্ত, কি সুন্দর লাগছে দেখুন। কি আছে দাদার কাছ থেকে জেনে নিচ্ছে। দাদা এটা কি আছে বলুন। শিবজু, একটা ফিমেল, 2টো মেল, আমার হোম ব্রিড পাপি। কতদিনের বাচ্চা আছে এরা? 41 দিন বয়স। 41 দিন বয়স। আমি ভ্যাকসিন করিয়ে 50 থেকে 60 দিনের মধ্যে ছাড়বো। 50 থেকে 60 দিনের মধ্যে আপনি ছাড়বেন ভ্যাকসিন করিয়ে? অবশ্যই। তাই তো? একটা ভ্যাকসিন করিয়ে এবং বুক ওটা রাখতে পারে, কোনো বাকি কোনো অসুবিধা নেই। মা দেখে এসে বাচ্চা নিয়ে যাবে, আমি কোনো জর্জাবুদ্ধি নেই যে আজই নিতে হবে কালই নিতে হবে, এরকম ব্যাপার না, যেদিন খুশি নিয়ে যেতে পারবেন। অবশ্যই অবশ্যই। তো আপনারা বাচ্চাগুলো দেখছেন, খুবই সুন্দর কোয়ালিটি, মায়ের দুধ খেতে ওরা ব্যস্ত। এখন বয়স 41 দিন, দাদা মিনিমাম 50 থেকে 60 দিন বয়স হলে ছাড়বে। একটা ভ্যাকসিন কমপ্লিট করে তবেই আপনাকে হ্যান্ড ওভার করবে। আচ্ছা দাদা, ভ্যাকসিনটা যে করবেন, ভ্যাকসিন কার্ড আপনি প্রোভাইড করতে পারবেন? প্রোভাইড করব এবং ভিডিও প্রোভাইড করে দেব। যে ভ্যাকসিন করছেন সেই ভিডিওটা আপনি কাস্টমারকে দিতে পারবেন। অবশ্যই। বাচ্চা খাচ্ছে রয়্যাল ক্যান, 2 টাইম রয়্যাল ক্যান মিনি স্টার্টার, আর 1 টাইম খাচ্ছে সেরিল্যাক। 41 দিন বয়সে এদের এই ডায়েট চার্টটা, তাই তো? অবশ্যই অবশ্যই। মিনি স্টার্টার ধরাতে হবে, কারণ সেরিল্যাকের উপর বাচ্চা দাঁড়াবে না, লোমের কোট আসবে না, ওদের স্টার্টার দরকার, মাস্ট। রয়্যাল ক্যান মিনি স্টার্টার মাস্ট। এটা শিবজুল আসার পক্ষে পারফেক্ট, মাস্ট একদম। আচ্ছা দাদা, যখন কেউ নিয়ে যাবে তারপরে কতদিন ছাড়া এদের ডায়েট চার্টটা পাল্টাতে পারবে? ডায়েট চার্ট পাল্টাতে পারে, একটা সেট হতে মিনিমাম 15-20 দিন। একটা বাড়িতে যায় গেল একটা অন্য ওয়েদারে, সেই ওয়েদারে ঠিকঠাকভাবে থাকতে গেলে ঠিকঠাক রেখে ঠিকঠাক ওয়েদার বুঝে এবং ডাক্তারের পরামর্শ এবং আমাদের পরামর্শ নিয়ে তবেই করতে পারবে। ডায়েট চার্টটা 15 দিন পরে মিনিমাম পাল্টাতে পারবে। কিন্তু মিনিস্টারটা খেলে অসুবিধা নেই, 3-4 মাস খাওয়ানো বেটার বাচ্চার পক্ষে, কোয়ালিটি সেরকম হবে, নাহলে পরবর্তীকালে আমাদের দোষ হবে। এদের যে ফার কোয়ালিটিটা অনেকটাই আমি দেখতে পাচ্ছি, কেননা আমরা সবাই জানি এর ফার কোয়ালিটিটা খুবই সুন্দর হয়। তো এই গরমে এদের কিভাবে আমরা রাখবো যাতে ঠিকঠাকভাবে এরা ভালো থাকে, সুস্থ থাকে? দিব্যু মায়ের কাছ থেকে বাচ্চা চলে গেল, দিব্যু আপনি ছেড়ে রাখুন, খাঁচাতেও রাখতে পারেন, বাট একটু ঠান্ডার মধ্যে হলে ভালো হয়। একটু ঠান্ডার মধ্যে, বেশি না। এসি হলে চলবে, কিন্তু এখন ফট করে গিয়ে এসিতে দিলে তো অসুবিধা, এখন দেওয়া ঠিক হবে না, কারণ হেলথের পক্ষে খারাপ। পরবর্তীকালে দিন, কিন্তু কিছুদিন একটু ভালোভাবে মেঝেতে ছেড়ে রেখে দিলে বেটার হয়। মানে সবসময় পাখা চলবে, ওদেরকে মেঝেতে ছেড়ে রাখলে এরা বেটার থাকবে। বললেন যে এদেরকে 50 থেকে 60 দিনের মধ্যে একটা ভ্যাকসিন কমপ্লিট করে ছাড়বেন, তো এদেরকে ভ্যাকসিনটা কেন করাতে হয় একটু বলুন। ভ্যাকসিনটা করানো তার মানে আপনার একটু পাপির হেলথ, পার্ভো ভাইরাসে থাকে, যেটা জুনিয়র পাপির জন্য।
পাপ্পিটিপি করানো হয়, করানো উচিত, না করালে পাপ্পির হেলথ খারাপ হবে এবং পরবর্তীকালে সেটা হয়তো অন্য কোনো রোগের মাধ্যম দিয়ে প্রকাশ পাবে। আচ্ছা দাদা, একটা স্মল ব্রিডে 41 দিন বয়সে কত বডি ওয়েট থাকলে যে একে প্রপার হেলদি বলে আমরা মনে করব? দেখুন, শিরজু এমনি ফার লোমে ফোলা থাকে, শিরজু সুইচ কালচার, ঠিক আছে। এবার ব্যাপার হয়ে যায় এগুলো শিরজু যেগুলো অরিজিনাল ম্যাক্সিমাম ম্যাক্স টু ম্যাক্স 40 দিনের ভেতরে 1 কেজির বেশি ওজন হয় না, ঠিক আছে। অরিজিনালগুলো যেগুলো লাসা ও আলাদা ব্যাপার, বেশি দাম মানে বেশি ওয়েট হবে ওদের, ঠিক আছে। এরা অরিজিনাল ব্রিড, অরিজিনালের মতো অরিজিনাল ওয়েটে এবং অরিজিনাল দামে তবেই ইয়ে হয়। এবং 40 দিনে 1 কেজি, আমি 35 দিনে একে ডিবার্মিং করেছিলাম, এর বডি ওয়েট ছিল 942 গ্রাম, আজকে নিশ্চয়ই 1 কেজি উপর হয়ে গেছে। হ্যাঁ নিশ্চয়ই। এদের কেসিআই পেপার কি পাওয়া যাবে? কেউ যদি কেসিআই পেপার চায় অবশ্যই পাওয়া যাবে, বাট আমার ফিমেলের কেসিআই নেই, কিন্তু ফাদারের আছে। ফাদার ভালো লাইনের আছে, ঠিক আছে, শো লাইনের আছে। উনি ডগ প্রাইজ পেয়েছে, ওনার ডগ দিয়ে ব্রিডিং করানো হয়েছিল, বাট আমার ফিমেলের কেসিআই নেই, ওই জন্য কেসিআই দিতে পারবো না। কিন্তু ব্লাড লাইন ভালো আছে আমার ফিমেলের পেপার ছিল, বাট অ্যাপ্লাই করাইনি সেই সময়। মাকে তো দেখতেই পাবে, বাবাকেও কি দেখাতে পারবেন? অবশ্যই ভিডিও মাধ্যমে, ফটো ভিডিও চাই, অবশ্যই। তো মাকে তো দেখে বাচ্চারা আপনি নিয়েও যাবেন, কিন্তু তার সাথে বাবারও ফটো ভিডিও দাদা দিয়ে দেবেন। আচ্ছা দাদা, অরিজিনাল শিরজু আমরা বুঝবো কি করে? শিরজু এই যে আন্ডার নোজ দেখুন, আন্ডার নোজ প্রপারলি জ্যাকেট পুরো ট্রাই কালারের আছে, বাচ্চা সুন্দর তিলক আছে এবং সুন্দর কিউটনেস, যদিও এর ফাটটা অতটা আসেনি, বয়সটা কম বলে, এবং সাইজটাও স্মল। আমি একটু পরে আপনাকে লাসার সাথে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই, যেহেতু আমার লাসা মেল একটা তোলা হয়েছে, আমি দেখিয়ে দেবো। এটা মেল আছে না ফিমেল আছে? মেল আছে। তো দুটো মেল আছে, ফিমেল একটা আছে। তো এদের প্রাইসটা কত রেখেছেন? প্রাইসে রেখেছি 22,000 টাকা মেল, 20,000 টাকা ফিমেল। ফিমেল পেয়ে যাচ্ছেন 20,000-এ, আর 22,000 মেল রাখছেন। দিদি, আপনি যেহেতু এদেরকে দেখাশোনা করছেন, তো আপনার অভিজ্ঞতাটা একটু আমাদের সঙ্গে শেয়ার করুন। আর যারা প্রথম নিয়ে যেতে চায় নিউক্লিয়ার ফ্যামিলি, ছোট ফ্যামিলিতে, তো তারা কিভাবে রাখবে একটু আমাদেরকে বলুন। ওদের খুবই ভালোভাবে রাখতে হবে, এদের মানে খুবই গাইড করতে হবে এদের। এই ছোট বয়সে না, যত বড় হবে তত ছোট থেকেই গাইড করতে হবে, ঠিকঠাক খাওয়াতে হবে, ঠিকঠাক মুখ টুক মুছিয়ে, আর সবসময় দেখতে হবে যে কোথাও নোংরা খাচ্ছে কিনা, সবসময় ব্রাশ করতে হবে। এখন থেকেই চালু হয়েছে অলরেডি ব্রাশ, ঠিক আছে। সবসময় শিরজু না হলে জট পড়বেই, মাস্ট। লাসার পড়বে না, কিন্তু শিরজু পড়বেই, পার ডে একবার করে ব্রাশ করতেই হবে, প্রত্যেকদিন একবার ব্রাশ মাস্ট, না হলে এদের জট পড়বে। হ্যাঁ, শিরজু লাসার পড়বে না, কারণ লাসার লোমটা একটু হালকা সিল্ক টাইপ হয়, কিন্তু এর একটু জট টাইপেরই লোম, এবং খুব তুলতুলে লোম, তো একটু বড় হলে বাচ্চার কোয়ালিটি আর একটু ভালো বোঝে। মানে প্রত্যেকদিন আমাদের একবার করে ব্রাশ করতেই হবে। 100%। নেক্সট পাপি কি আছে আমরা দেখে নিচ্ছি। একটা লাসা দেখতে পাচ্ছি, আর দিদি ভাইয়ের হাতে শিরজু আছে। আচ্ছা দাদা বলুন, লাসা আর শিরজু আমরা একই রকম মনে হয় আমাদের, তো এর দুটোর মধ্যে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, নোজটা পুরো আন্ডার নোজ না, কিন্তু এর কিন্তু পুরো আন্ডার নোজ আছে শিরজুটা। এটা আন্ডার নোজ না, নোজটা বেরিয়ে আছে। এটা কিন্তু দীর্ঘদিন আস্তে আস্তে বেরোতেই থাকবে, যত বড় হবে বেরোবে, কিন্তু এর বেরোবে না। এর ওই একটা পুরো আঙুল সমান বেরোবে, খুব জোর। ওর নাকটা বসা আর এর নাকটা একটু উঁচু মতো, এটাই হচ্ছে পার্থক্য। না, এই যে লেন্থটা আছে না, এটা দেখুন 1 আঙুলের উপর, এটা কিন্তু 1 আঙুলে এখন আসেনি, এটা এখনো 1 আঙুলে আসেনি। এটা আমার এই বুড়ো আঙুলের 1 আঙুল আসবে ফুল, এখন বড় হয়ে যাবে, যেটা ওর মায়ের আছে এবং বাবারও তাই। এটার সঙ্গে এটা পার্থক্য, এবং লোমের কোটটা তো অনেকই পার্থক্য। এর একটুখানি ভাঁজ টাইপের লোম হবে, কিন্তু এর একটু স্মুথলি ঝুলবে, মানে একটা হেভি ভাবে শাইনি ভাবে ঝুলবে। আর এর খাঁচাও বিরাট বড় হবে। এই বাচ্চাটার বয়স আছে আজ 41 দিন, এর বয়স হচ্ছে 37 দিন, কিন্তু বাচ্চাটা দেখুন কতটা সাইজে বড়। এটা বড় হয়ে গেছে, এটা দুটোই মেল আছে, দুটোই আছে, এটা এক পিসি আছে, আর শিরজু আছে 2 পিস মেল। নাকের দিক দিয়ে পার্থক্য আমরা দেখতে পাচ্ছি, এদের ফার কোয়ালিটিটা দেখো কিন্তু পার্থক্য দেখতে পাচ্ছি। কালারটা দেখতে গেলে প্রায় একই রকম, কালার একটু 19-20 আসবে, এটা ডিপ আসবে, এটা মায়ের কালার বা বাবার ও শিরজুর এটা আছে এই হালকা কালার লাসা। হ্যাঁ, লাসা। এবার বাবার লাইন শিরজু আছে, তো ওই জন্য একটু মুখ ভালো আছে, মানে হেডটা বড় আছে, এই যে হেড ফাংশনটা বড় আছে, যেটা শিরজুর থাকে। এই দেখুন হেডটা খুব সেম কোয়ালিটির মধ্যেই আছে।
আর এদের বডি ওয়েটটা কত 37 দিন বয়সে? এটা মিনিমাম 2 কেজির উপর বডি ওয়েট আছে। 2 কেজির উপরে। এটাও কিন্তু মিনি স্টার্টার খাচ্ছে, এটা 4 বার মিনি স্টার্টার খাচ্ছে। দিনে 4 বার এদেরকে খেতে দিতে হয়। ওই যে ডগ বললাম, ডগ ওনার কেশিয়া ওনারই বাচ্চা, এটা তুলেছি। এটাও কেশিয়া আছে বাবার, বাট লাসা মা, ওই জন্য একে লাসা বলি বেশি, নট ফর শিজু। শিজু আর লাসা মেলালে হবে না কোনোদিন। আচ্ছা, এই লাসার প্রাইসটা কত রেখেছেন? লাসার প্রাইসটা আমি রেখেছি 13,000 টাকা মতো, এবার আপনার চ্যানেলের মাধ্যমে এলে একটু কমিয়ে দেবো। আচ্ছা, এইটা মেল আছে তাই তো? মেল আছে, ফিমেলও পেয়ে যাবেন, পার্টি বাড়িতে আছে, ওটা তোলা হয়নি। টিক বাচ্চা, একটা টিক বাচ্চা তোলা হয়েছে। তো দাদার হাতে লাসা এই যে মেলটা দেখতে পাচ্ছেন, এর প্রাইস রেখেছেন 13,000 টাকা। সরি, গলার অবস্থা খুবই খারাপ। আচ্ছা, যারা চ্যানেলের মাধ্যমে আসছেন দাদার কাছে, তো দাদা একটু কম সম করে দেবেন। শিজু লাসা একটা ক্যানেল আছে বর্ধমানে, মন্তেশ্বর ব্লকে, তারা শুশুনা গ্রামে। ওখানে আমার ক্যানেল আছে পুরনো, ওটা আমার বাবার ক্যানেল আছে, বাট আমারও নিজের স্পেশালি ক্যানেল করা হয়েছে, ওখানে লাসার শিজু রাখা হয়েছে। দাদার হাতে আরো একটা পাপ্পি এসে গেছে, কি পাপ্পি আছে দাদার কাছ থেকে জেনে নিচ্ছি। রটউইলার মেল আছে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি, বোন স্ট্রাকচার ঠিক আছে, ট্যান কালার, ডিপ ট্যান, মুখে ফ্রেশ, নর্মাল, বাট কোয়ালিটি দাঁড়িয়ে যাবে যদি ঠিকঠাক রুলস ফলো করে। বাচ্চার বয়স একটা ভ্যাকসিন হয়ে গেছে, বাচ্চার বয়স আর 50 দিন। 50 দিন, তো একটা ভ্যাকসিন কমপ্লিট করা আছে। এটা মেল আছে বললেন, তো ফিমেল যদি কেউ চায়? দুটো মেল আছে, ফিমেল হলেও পেয়ে যাবে। আচ্ছা, আপাতত আপনার কাছে এখন দুটো মেল আমরা দেখতে পাবো। আচ্ছা, এর কি পেপার পাওয়া যাবে? না, পেপার এমনি? পেপার নেই। আচ্ছা, বাবার পেপার আছে, মায়ের পেপার না। আচ্ছা, রটউইলার যদি এসিআই রেজিস্টার পেপার সমেত বাচ্চা নিতে চায়, তো সেটা পাবে কি কেউ? এশিয়া রেজিস্টার হ্যাঁ পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে। রটউইলার তো ব্যান করে দিয়েছে, যতদিন ব্যান থাকবে না, মানে লাগু হবে না, ততদিন পাবে। তারপরে কি হবে সেটা ইন্ডিয়ার ডগ চ্যানেলই জানে। আচ্ছা আচ্ছা দাদা, কিছুক্ষণ আগে বললেন যে আপনার ক্যানেল আছে বর্ধমানে, তো সেই ক্যানেলের নামটা আমাদের সঙ্গে শেয়ার করুন। একই নামে আছে, পোগো পেট পয়েন্ট। এখানকার পোগো পেট পয়েন্ট, আমার বর্ধমান পোগো পেট পয়েন্ট। পোগো পেট পয়েন্ট। আমার পোগো নামে একটা কুকুর ছিল বিগত 12 বছর আগে, তারপর এক্সপায়ার করে গেছে, ওই জন্য ওর নামই আছে, ক্যান্সেল করে। এবং ইউটিউবে আমার পোগো পেট পয়েন্টই আছে। এই ক্যানেলটা আপনি কতদিন ধরে চালাচ্ছেন? 12 সাড়ে 12 বছর। 12 থেকে 12.5 ছোট থেকেই কুকুর দেখছি। আমার বাবার অলরেডি কুকুর ছিল এবং লার্জ ব্রিডের কুকুর রাখতো, লার্জ ব্রিডের কুকুর ছিল, পেট আপনার অ্যাম্বুলি, এসব রটউইলার এগুলো রাখতো, পিটবুল। কিন্তু এখন ওইটা বাবা সামলাতে পারে না। এবার আমাকে যেহেতু আমার ব্রিডে কত যেগুলো স্মল ব্রিড আছে, ল্যাব ফ্যাব এগুলো আছে, জিএসডি ব্রিড যেগুলো পাওয়া যায় সবসময়, সব থাকে ঘরে। আচ্ছা দাদা, প্রথম যদি কেউ কোনো পাপ্পি নিতে চায়, তো প্রথম কি পাপ্পি দিয়ে স্টার্ট করাটা উচিত? পাপ্পি আমার মতে বলে খুব মানে স্পিচ কম টাকার কুকুর ঠিক আছে, কেউ বাজেট কম থাকলে ওটা ঠিক আছে, কিন্তু স্মল ব্রিড নিয়ে পোষা ভালো। আর এবার যদি লার্জ ব্রিডের মধ্যে কেউ চয়েস করে, সেটা গোল্ডেন রিট্রিভার। কারণ গোল্ডেন রিট্রিভারের মতো ফ্যামিলি কুকুর হয় না। ল্যাব তো একটা সময় আসবে ঘুমাবে গাড়ি, কিন্তু গোল্ডেন রিট্রিভার অ্যাক্টিভনেস বহুত অ্যাক্টিভ, সব সময় অ্যাক্টিভ থাকে, সব সময়। তো দাদার মতে গোল্ডেন রিট্রিভার নিয়ে প্রথম স্টার্ট করা উচিত যারা লার্জ ব্রিড চায়। আর যারা স্মল ব্রিড দিয়ে আরম্ভ করতে চান বা বাড়িতে রাখতে চান, তো সিজু লাসা বা স্পিচ রাখতে পারেন। তো যে মেল দেখতে পাচ্ছি রটউইলার, এদের প্রাইস কত রেখেছেন? এটা আমি 10 রেখেছি। 10,000। এবার চ্যানেলের মাধ্যমে এলে অল্প কিছু কমিয়ে দেবো। আচ্ছা, এদের খাওয়া দাওয়া চারটা কি আছে এখন? এখন 2 টাইম মাংস ভাত খাচ্ছি, 1 টাইম রয়্যাল ক্যান খাচ্ছি। সকালে রয়্যাল ক্যান দিই, দুপুরে মাংস ভাত, রাতে মাংস ভাত। গরম পড়েছে, মাঝে মধ্যে টক দই ভাত দেওয়া হয় গরমের জন্য। মানে এই 50 দিন বয়স বলছেন, তো 50 দিন বয়সে কোনো ব্যাপার নেই যে একটা ভ্যাকসিন হয়ে আছে, এর একটা হেলথের কোনো প্রবলেম হবে না, ওই কারণের জন্যই এই দই ভাতটা আমরা দিতে পারি। এটা দেওয়া যায়, টক দই ভাত, অসুবিধা নেই। গরমের কালে ঠিক আছে, শীতকালে না, রাতের বেলা না, দিনের বেলা, দুপুর বেলা দেওয়া ঠিক আছে, মাঝে মধ্যে। এই গরমের মধ্যেও মানে রাত্রে টক দইটা দিতে না বলছেন? আচ্ছা, দাদার কাছ থেকে আমরা কিছু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করলাম। আরও কিছু যদি আপনার জানার থাকে, তো দাদার কন্ট্যাক্ট নাম্বার আমরা আপনাদের সঙ্গে শেয়ার করবো, তো অবশ্যই দাদার সাথে যোগাযোগ করতে পারেন। যদি পাপ্পি নিয়ে যেতে যাই, ও যে সুস্থ আছে কিভাবে আমরা বুঝবো? দেখুন, বাচ্চা অ্যাক্টিভনেস দেখে, হাঁটি চলি দেখে নিন, ঠিকঠাক খাওয়া দাওয়া করছে কিনা, ঠিকঠাক সব কিছু আছে নাকি। একটা বডি ওয়েটও থাকে, বডি ওয়েটও একটা ব্যাপার থাকে, খাবার দাবার ঠিকঠাক খাবে, ঠিকঠাক কন্ট্রোল বা ছোটা দৌড়ি, মানে একটা যে ফুর্তিনেস ভাব, এই জিনিসটা হলে অবশ্যই বাচ্চা সুস্থ। এবার ম্যাক্সিমাম বাচ্চাই সুস্থ থাকে, বাট
কিছু মানুষ আছে পাঞ্জাব থেকে এনে এসব ব্রিডগুলো করে ম্যাক্সিমাম, সেটা তারা বলে না হয়তো। তারা বলে না ম্যাক্সিমাম। আর একটা সুন্দর পাপি দাদার হাতে দেখতে পাচ্ছি, কি আছে জেনে নিচ্ছি। স্পিচ আছে, এটা মেল, একটাই মেল আছে, বয়স একটা ভ্যাকসিন হয়ে গেছে, বয়স 55 দিন আছে। যারা একটু কম টাকার মধ্যে একটু কুকুর খোঁজেন তাদের জন্য এটা পারফেক্ট আছে, কম প্রাইস, দাম কম আছে, খুবই কম, কিন্তু কোয়ালিটি ভালো আছে, ভ্যাকসিন করা আছে একটা, এবং কার্ডও দেখাতে পারবো। আচ্ছা, কত বয়স বললেন? 55 দিন। এর ডায়েট চার্টটা কি চলছে এখন? দিনে একবার স্যুপ ভাত খায়, একবার পেডিগ্রি খায়, আর একবার রয়্যাল ক্যান্ডি। প্রাইসটা যেহেতু বললেন কম আছে, তো কত প্রাইস রেখেছেন? আমি একে 4000 টাকা ছেড়ে মাত্র 4000-এর মধ্যে। এই তার মধ্যে অল্প কিছু করতে পারবো, বেশি না, 2000 টাকায় পারবো না, মানে অল্প কিছু করতে পারবো। এই পাপিটার প্রাইস দাদা রেখেছেন মাত্র 4000 টাকা। কেউ যদি নিতে চান খুব তাড়াতাড়ি ভিডিওটা দেখা মাত্রই দাদার সাথে যোগাযোগ করতে পারেন, হয়তো এই পাপিটা খুব তাড়াতাড়ি বেরিয়েও যেতে পারে। খুব সুন্দর একটা কিউট ব্রিড দেখতে পাচ্ছি, একটু বড় আছে। কি আছে দাদা বলে দিচ্ছে। এটা এর মা ছিল কালচার কম, বাবা ছিল কম, ওই ব্রিডে। এটা আমার ফিমেল আছে, 2.5 বছর হয়ে গেল একে ব্রিড করায়নি, এর একটু হেলথের প্রবলেম ছিল, এর পুরো র্যাশ হয়ে গেছিলো বলে লোম ফোম কেটে দিয়েছিলাম, এখনো ফাটটা ঠিকঠাক বেরোয়নি। এখন স্মল সাইজের আছে, 2 থেকে 2.5 কেজি ওজন হবে, এরও বাচ্চা পরবর্তীকালে পাওয়া যাবে। তো এটা কি এখন অ্যাডাল্ট বলা যায়? হ্যাঁ, অবশ্যই অ্যাডাল্ট, অবশ্যই অ্যাডাল্ট। তো এর যদি আপনারা পাপি পেতে চান তো অবশ্যই কয়েক মাস একটু ওয়েট করতে হবে। দাদার কাছে আমরা বিগেল দেখতে পাচ্ছি। দাদা, এই বিগেলটার বয়স কত? 4.5 বছর। 2 টাইম মাদার, আরেকবার করিয়ে নিচ্ছি, তারপর রেস্টে দিব। মানে এখন প্রেগন্যান্ট আছে। তো এত সুন্দর। এটা এরই মেয়ে আছে, এটা এরই মেয়ে আছে, এরই মেয়ে ঘোরাফেরা করছে। তো একটা বাচ্চা রেখে দিয়েছেন আগের যে, ও খুব ভালো, আর ওর একবার বাচ্চা তোলা হয়ে গেছে। এর এখন 4.5 বছর বয়স। ওর 2 বছর 3 মাস। এত সুন্দর যে বিগেলটা আপনারা দেখতে পাচ্ছেন, দাদা ধরে বসে আছে, ও কিন্তু এখন প্রেগনেন্ট আছে। এর যদি পাপি আপনাদের পেতে হয় তো অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে রাখতে পারেন। অনেক কিছু ইনফরমেশন দাদার থেকে নেওয়া হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই ওয়েট করছেন। দাদার কন্ট্যাক্ট নাম্বারটা তো পাওয়া হলো না, তো দাদার কাছ থেকে কন্ট্যাক্ট নাম্বারটা একটু নিয়ে নিচ্ছি। আমার নাম্বার 7063090390, একটাই নাম্বার, হোয়াটসঅ্যাপ, কলিং দুটোই। আচ্ছা, কল করার সময় আপনি 11টা থেকে রাত 11টা 11:30 পর্যন্ত করতে পারেন। অনেক কিছু ব্রিড তো আপনার কাছে দেখতেই পেলাম, অনেক পাপিও দেখলাম। আচ্ছা, এটা বলুন যে অল ওভার ইন্ডিয়া ডেলিভারির ব্যবস্থা রেখেছেন? অবশ্যই পারবো, অবশ্যই আছে, ডেলিভারি হবে, বাট বয় যাবে, কোনো বাসে ট্রেনে আমি পাঠাতে পারবো না। কাউকে দিয়ে পাঠাবেন? অবশ্যই। তার জন্য আলাদা কি ডেলিভারি চার্জ দিতে হয়? অবশ্যই। দেখুন, লোকালের মধ্যে হলে ডেলিভারিটা করে দিই, কিন্তু আউট অফ ওয়েস্ট বেঙ্গল বা 100 কিলোমিটারের দূরে হয়ে গেলে তখন ডেলিভারি লাগে চার্জ। মানে পাপির প্রাইসটা দিতে হচ্ছে, তার সাথে ডেলিভারি বয় যে যাচ্ছে তার চার্জটা আলাদা দিতে হচ্ছে। আচ্ছা দাদা, এটা বলুন, অনেকে চায় যে বাংলাদেশে ডেলিভারি হবে কিনা, আমাদের বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা কি রেখেছেন? আমি বাংলাদেশ পাঠাতে পারবো না, মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের বাইরে আপনি পাঠাতে পারবেন? অবশ্যই। আর একবার ফোন নাম্বারটা রিপিট করুন। 7063090390, এটা হোয়াটসঅ্যাপ, কলিং। 7063090390, হোয়াটসঅ্যাপ, কলিং দুটোই আছে। দাদার কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা পেয়ে গেলেন, তো অবশ্যই দাদার সাথে যোগাযোগ করতে পারেন। যে সমস্ত ব্রিড বা পাপ্পি দাদার কাছে দেখলেন, এছাড়াও কিন্তু দাদার কাছে সমস্ত রকম পাপ্পি বা ব্রিড পেয়ে যাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যে বন্ধুরা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এর সাথে সাথে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর ফার্স্ট নোটিফিকেশন আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, আপনারা যদি পেট প্রমোশন করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।